হ্যালো এই তো আমার দেশ তারেক জিয়ার দেশ খালেদা জিয়ার নির্দেশ মতো চলবে বাংলাদেশ এই তো আমার দেশ তারেক জিয়ার দেশ খালেদা জিয়ার নির্দেশ মতো চলবে বাংলাদেশ এই তো আমার কলসি কাকে জ্বালানিতে পল্লী বধূ যায় রাখালিয়া দেনু ছেড়ে বাঁশরি বাজায় কলসি কাকে জ্বালানিতে পল্লী বধূ যায় রাখালিয়া দেনু ছেড়ে বাঁশরি বাজায় দেখতে বড় সুন্দর লাগে এই না পরিবেশ খালেদা জিয়ার নির্দেশ মতো চলবে বাংলাদেশ এই তো আমার দেশ জিয়ার দেশ খালেদা জিয়ার নির্দেশ মতো চলবে বাংলাদেশ এই তো আমার দেশ বর্ষায় এলো মাঠে ঘাটে হাতিয়ালি গায় বাংলা মায়ের শ্যামল ছায়া আমার গাড়ায় বর্ষায় এলো মাঠে ঘাটে হাতিয়ালি গায় বাংলা মায়ের শ্যামল মায়া আমার গাড়ায় আর দেখতে বড় সুন্দর লাগে দেখতে কত সুন্দর লাগে এই না পরিবেশ কোয়েল সে মা কোয়েল ডাকে শুনের নাই তো সে এই তো আমার দেশ কলসি কাকে জ্বালানিতে পল্লী বধূ যায় রাখালিয়া দেনু ছেড়ে বাঁশরি বাজায় কলসি কাকে জ্বালানিতে পল্লী বধূ যায় রাখালিয়া দেনু ছেড়ে বাঁশরি বাজায় পাগলি বেটির মিষ্টি হাসি পাগলি বেটির মিষ্টি হাসি পাগল করলো দে কোয়েল সে মা কোয়েল ডাকে শুনের নাই তো সে এই তো আমার দেশ তারেক জিয়ার দেশ খালেদা জিয়ার নির্দেশ মতো চলবে বাংলাদেশ এই তো আমার দেশ তারেক জিয়ার দেশ খালেদা জিয়ার নির্দেশ মতো চলবে বাংলাদেশ এই তো আমার দেশ হ্যালো तो पागल प्रेमी का वारा
मोर प्यार प्यार करे ना तोड़ू शीशा तोड़ू पत्थर तोड़ू दिल मेरा ना तोड़ू ऐसा दिल चालाइया मोर प्यार प्यार करे ना तोड़ू तू पागल प्रेमी का वारा मेरी मोहब्बत पावारा पागल प्रेमी का वारा मेरी मोहब्बत पावारा तुझे पहचान लिया रे अपना तुझे मान लिया रे ओई माँ ओई माँ ओई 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 माँ ओई माँ ओई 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 হাই গো চলো চলো প্রাণের দাদা চলো যাই শিকারে চলো চলো প্রাণের দাদা চলো যাই শিকারে হরিণ শিকার করবো আমরা অরণ্য জঙ্গলে গো অরণ্য জঙ্গলে বিজয় তাই চল এই বনে কিনু শিকার পাবো না অন্য কোন বনে চলে যা তাই চলো দাদা তাই চল বিজয় তাই চল আমার কাঙ্কের কলসি চলে গেল রে ভাসি মাঝি রে তোর নৌকার ঢেউলা দিয়া রে মাঝি রে তোর নৌকার ঢেউলা দিয়া আমার কাঙ্কের কলসি চলে গেল রে ভাসি মাঝি রে তোর নৌকার ঢেউলা দিয়া রে মাঝি রে তোর নৌকার ঢেউলা দিয়া এবার যদি ঢেউ লাগিয়া বলছি হই রে তল মাঝি রে তোর দেশে যাওয়া হবে রে বিফল এবার যদি ঢেউ লাগিয়া বলছি হই রে তল মাঝি রে তোর দেশে যাওয়া হবে রে বিফল বলে কৌশলে সারিরা চলে বলে কৌশলে সারিরা চলে
যদি নদী হইতা পার তবে কি আর কলসি খানি ডুবি তুই আমার আস্তে ধীরে ভাইয়া যদি নদী হইতা পার তবে কি আর কলসি খানি ডুবি তুই আমার আমার সোহে না দেরি কোন উপায় কি করি সোহে না দেরি কোন উপায় কি করি বাড়ি যাবার সময় যাইব ইয়া রে বাড়ি যাবার সময় যাইব ইয়া আমার কান্তের কলসি চলে গেল রে ফাঁসি মাঝি রে তোর নৌকার ঢেউলা ইয়া রে মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া আজ অনেক দিন হয়েছে স্বামী আমার হরিণ শিকার করতে গিয়েছে কিন্তু এখনো তো ফিরে এলো না ইস এদিকে তার জন্য চিন্তায় আমি একেবারে পাগল হয়ে যাচ্ছি অরুণা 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 তুমি কথা বলছো না যে হ্যাঁ অরুণা আমি শিকার থেকে ফিরে এসেছি অরুণা স্বামী হ্যাঁ অরুণা তুমি ফিরে এসেছো হ্যাঁ ভালোই হয়েছে স্বামী শোনো আজ অনেক দিন হলো তুমি আমাকে একা ফেলে হরিণ শিকারে গিয়েছো এই আর এদিকে আমি যে চিন্তায় পাগল হয়ে যাচ্ছি সেদিকে কি খেয়াল আছে তোমার হ্যাঁ অরুণা বিশ্বাস করো অরুণা মা ওরা সুস্থ হরিণের মাংস খেতে ইচ্ছা করছে তাই ভাবলাম তোমাকে বললেই তো যেতেই দিবে না তাই তোমাকে না বলেই আমি যেন চলে গেলাম অরুণা ঠিক আছে শিকারে যে গেলে কিন্তু এই আমার জন্য কি এনেছো তোমার জন্য তা সুন্দর হরিণ এনেছি হুমা তাই নাকি হরিণটি কোথায় কোথায় হরিণ হরিণ দিয়ে রাজ আশাদ ঠিক আছে এই সত্যি করে বলছো তো তুমি আমার জন্য হরিণ এনেছো আচ্ছা বলো হরিণটি লাল হরিণটি দেখতে কেমন লাল বলো না লাল টুকটুকি তোমার মতন লক্ষ্মীটি যা হয়েছে হয়েছে এবার থাক শোনো আর বলতে হবে না অনেকদিন পরে এসেছো তাই কি একটি গান শোনাও না প্রিয় তুমি আমার বাড়ি তুমি আমার ঘর তুমি ছাড়া এই দুনিয়ায় সব কিছু পর তুমি জান আমার প্রাণ তুমি আমার বাড়ি তুমি আমার ঘর তুমি আমার বাড়ি তুমি আমার ঘর তুমি ছাড়া এই দুনিয়ায় সব কিছু পর তুমি জান আমার প্রাণ তুমি জান আমার প্রাণ
ভিতর আমায় রাখো লুকিয়ে, যেতায় যাবে যেতে হবে আমাকে নিয়ে। তোমার বুকের ভিতর আমায় রাখো, যাবে যেতে হবে আমাকে নিয়ে। তুমি ছাড়া এই দুনিয়া ধুধু বালু চর, তুমি ছাড়া এই দুনিয়ায় সব কিছু পর। তুমি জান আর আমার প্রাণ, তুমি জান আর আমার প্রাণ। তুমি আমার বাড়ি, তুমি আমার ঘর, তুমি আমার বাড়ি, তুমি আমার ঘর। তুমি ছাড়া এই দুনিয়ায় সব কিছু পর। তুমি জান আর আমার প্রাণ। ওগো ঠাকুর, আমার সময় বুঝি শেষ হয়ে এলো। আমার আমার যে চতুর্পাশে অন্ধকার হয়ে আসছে, আর কারা যেন আমার চারপাশে এসে বলছে, আয় রাজলক্ষ্মী, তুই তুই আমাদের সঙ্গে চলে আয়। আমার আমার যে হাত পা কাঁপছে, সারা শরীর অবশ হয়ে আসছে। কোথায় কোথায় আমার অজয়, কোথায় আমার বিজয়? মা গো, মা এমন করছো কেন মা? বলো বলো মা, বলো এমন করছো কেন মা? বাবা অজয়, বাবা বিজয়, তোরা এসেছিস? এই মা এসেছি মা। আমি হয়তো আর বাঁচবো না রে বাবা। না মা না, তুমি এমন কথা বলো না, হাই মা। গো কেন মাতা এমন করছো, বলো না আমারে। মা গো, তুমি এমন কথা বলো না, মা। হাই গো কেন মাতা এমন করছো, বলো না আমারে। তুমি এমন করে তুমি চলে গেলে আমরা কাকে নিয়ে বাঁচবো মা? তোমার চোখে পানি দেখলে সহে না প্রাণে গো, সহে না প্রাণে মা। গো মা, তুমি এমন করছো কেন মা? বাবা, হ্যাঁ। বাবা তুই কাঁদছিস, তুই কাঁদছিস কেন বাবা? তোমার চোখে পানি দেখলে সহে না প্রাণে গো, সহে না প্রাণে। বলো বলো মা, তোমার কি হয়েছে মা? ওই ওই চেয়ে দেখ বাবা, মৃত্যু মৃত্যু আমাকে হাত ছানি দিয়ে রাখছে। না মা না, তুমি আমাদের ছেলে চলে যেতে আমি পারো হয়তো না আর বাঁচবো না বাবা। না, তুমি এমন না। কথা বলো না মা। না মা না, তুমি এমন কথা বলো না মা। তুমি চলে গেলে আমরা কাকে মা বলে ডাকবো? তুমি এমন কথা বলো না মা। তুমি এমন করছো কেন রানী? কি হয়েছে বলো, তোমার কি হয়েছে রানী? বলো তোমার কি হয়েছে? মহারাজ, আমি মনে হয় আর বাঁচবো না মহারাজ। ওই ওই যে দেখুন মহারাজ, মৃত্যু আমাকে হাত ছানি দিয়ে ডাকছে।
না না রানী না, তুমি আমাকে ছেড়ে মরতে পারো না রানী। না মহারাজ, আমি আমি যে আর সইতে পারছি না মহারাজ, আমি যে আর কথা বলতে পারছি না মহারাজ। তুমি যাবার পূর্বে আমার একটা অনুরোধ আপনি রাখবেন মহারাজ। হ্যাঁ, রানী বলো, আমি তোমার কি অনুরোধ রাখতে পারি? আমার মৃত্যুর পর আপনি আপনি দ্বিতীয় বিয়ে করতে পারবেন না। বলুন বলুন মহারাজ, আপনি আমাকে কথা দিন। হ্যাঁ রানী, আমি তোমার মাথা চয়ে প্রতিজ্ঞা করে বলছি, আমি তোমার মৃত্যুর পরে কোনদিন দ্বিতীয় তার করব না। মহারাজ, কোথায় কোথায় সেনাপতি বীরেন সেন? বলুন মহারানী। শোনো সেনাপতি বীরেন সেন, তোমার হাতে তুলে দিলাম আমার এই কলিজার টুকরো জয়ের বিজয়কে। বলো বলো বীরেন সেন, তোমার জীবনের বিনিময় হলেও আমার অজয় বিজয়কে তুমি রক্ষা করবে, তুমি আমাকে কথা দাও। হ্যাঁ মহারানী, আমি ভগবানের নামে প্রতিজ্ঞা করে বলছি, যতদিন পর্যন্ত আমার দেহে এক বিন্দু রক্ত থাকবে ততদিন পর্যন্ত আমি অজয় বিজয়ের কোনো ক্ষতি হতে দেব না। আর যদি কেউ অজয় বিজয়ের ক্ষতি করতে আসে, প্রয়োজনে নিজের জীবন দিয়ে হলেও অজয় বিজয়কে রক্ষা করব, এই আমার প্রতিজ্ঞা। এবার এবার যে আমি মরেও শান্তি পাবো। রানী না, না মা না, না, তুমি রানী, আমাদের না। ছেড়ে চলে যেতে পারো না মা। মাগো, তুমি এমন কথা বলো না মা, তুমি চলে গেলে আমরা কার কাছে থাকবো গো মা? ওরে বাবা জয়, ওরে বাবা বিজয়, আমার সময় বুঝি শেষ হয়ে গেল। না রানী না, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না রানী। নারায়ণ কিশোর বনস হলো আমার গো, মাতা গেল মোহরে। কিশোর বনস হলো আমার গো, মাতা গেল মোহরে। সীতা সীতা আজি হতে কে ডাকিবে গো, অজয় বিজয় বলে কাকা গো, অজয় বিজয় বলে কাকা। বিজয় বলে
কাঁদিস নে বাবা, তুই আমার কাঁদিস নে, কেঁদে কি আর লাভ হবে বাবা? রানী না, আমাকে ছেড়ে তুই চলে যেতে পারো না রানী, তুমি চলে যেতে পারো না রে আমি তোর কাছে নিয়ে থাকবো না। পিতা কান্নাকাটি করে লাভ কি মহারাজ? চলুন চলুন মহারানীর সৎ কাজের ব্যবস্থা করি গিয়ে। তাই চলো সেনাপতি দিনের শেষ, চলো বাবা অজয়, চলো বাবা বিজয়। আজ আজ তোমার বাড়ি গিয়ে শেষ কাজটা আমরা করে নেই, চলো। রানী রাজলক্ষ্মী আমাকে চরমভাবে অপমান করে সেনাপতি বীরেন সেনের হাতে অজয় আর বিজয়কে তুলে দিয়েছো। আমি আজকে খেলিতে চাই কোথাকার ঝল কোথায় গিয়ে গড়াই। মেরা খুদা কি কসম। সেনাপতি মহোদয়গণ, বলুন মহারাজ। রাজলক্ষ্মীর মৃত্যুর পর হতেই আমার মনটা কেন অস্থির হয়ে যাচ্ছে, তা আমি মনস্থির করেছি আমি হরিণ শিকারে যাব। তাতে আপনাদের কি অভিমত? আপনি হরিণ শিকারে যাবেন মহারাজ, এতে আমাদের কোনো অভিমত থাকতে পারে না। শিকারে না যাওয়াটাই আমাদের জন্য মঙ্গলজনক মহারাজ, কারণ বন জঙ্গলে আমাদের অনেক বিপদ হতে পারে মহারাজ। না মহারাজ, আপনার এই প্রধান সেনাপতি থাকতে আপনার কোনো বিপদ হতে পারে না। বেশ, তাহলে চলুন শিকারে যাওয়ার আয়োজন করি গে। তাই চলুন মহারাজ। মহারাজকে এত করে বুঝালাম, কিন্তু মহারাজ আমার কথার কোনো কর্ণপাত করলো না। মহারাজ আজকে জেনে শুনে যে ভুল করতে যাচ্ছে, সেই ভুলের মাসল একদিন মহারাজকে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। হায় ভগবান, কেন তুমি আমাকে মেয়ে কুলে জন্ম করে এই পৃথিবীতে পাঠিয়েছিলে ভগবান? আমি মনে করেছিলাম অনেক সুখী থাকবো, কি পাপ আমি করেছি। না না, এই জীবন আমি আর রাখবো না। যারে হে তো ভালোবাসি, সে তো আপন হইল না, মোহন দিয়া মনের মানুষ পাইলাম না। যারে তো ভালো
মানুষ পাইলাম না। এই পৃথিবীতে কি আপন বলতে আমার কেউ নেই, যে একজনও কি নেই যে আমাকে আপন করে নেবে। মনের দুঃখ রহিল রে মনে, কার কাছে কই বেদনা। মনের দুঃখ রহিল রে মনে, আমি কার কাছে কই বেদনা। কোন জনমে অপরাধে কোন জনমে অপরাধে দিল বিধি এত যন্ত্রণা। মোহন দিয়া মনের মানুষ পাইল না, মন দিয়া মনের মানুষ পাইলাম না। না না, এ জীবন আর আমি রাখবো না। পিতা যখন আমাকে বনবাসে দিয়ে দূরে চলে গিয়েছে, আমিও এই বনে, আমি এই নদীতে ঝাঁপ দিয়ে আমার জীবন শেষ করে দেব। সেনাপতিগণ, এই চারিদিকে জঙ্গলটা ঘিরে ফেলুন, যেন একটি হরিণও পালাতে না পারে। একই সেনাপতিগণ, জঙ্গলের প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমি যেন একটি রমণীর দর্শন পেয়েছি। আপনারা জিজ্ঞাসা করো, দেখুন সে কি মানবী না দানবী। তাই করছি মহারাজ। কে তুমি রূপসী? দয়া করে তোমার পরিচয় দাও, না তোমা এই অস্ত্রে তোমার মা পাটা ভারিয়ে দাও। না না, মেয়ে কোলে জন্মেছি বলে পিতা আমাকে এখানে একা রেখে বৈরাগী হয়ে চলে গিয়েছে। তাই তো আমি আত্মহত্যা করতে এই জঙ্গলে এসেছি। আচ্ছা, আমি যদি তোমাকে আশ্রয় দেই তাহলে কি তুমি আশ্রয় গ্রহণ করবে? সত্যি সত্যি কি আপনি আমাকে আশ্রয় দেবেন? না, আমি তোমাকে শুধু আশ্রয় দেব না, করুণা সূত্রে আমি তোমাকে আবদ্ধ করে রাখবো। বলো বলো, তুমি কি রাজি আছো কিনা? মানে আমি, হ্যাঁ মহারাজ, আমি রাজি। একই মহারাজ, পথের একটি মেয়েকে না জেনে না শুনে প্রাসাদে আশ্রয় দেওয়াটা আমি মঙ্গলজনক মনে করি না মহারাজ। রঙ্গলাল, আপনার কি অভিমত? মহারাজ, মহারানী মৃত্যুর পর থেকেই আপনার সেবা যত্নের জন্য একজন রমণীর প্রয়োজন, তাই আপনি ওকে। সত্যি বলেছেন আপনি সেনাপতি রঙ্গলাল। তবু আমি বলছিলাম কি মহারাজ, আপনার মেয়ের বয়সে একটা মেয়েকে প্রাসাদে নিয়ে আশ্রয় দিলে প্রজারা তা কিছুতেই মেনে নেবে না মহারাজ। মহারাজ, তুমি আমাকে জ্ঞান দিতে শোনা, যা করতে হয় আমি ভেবে চিন্তা করে করব। চলুন মহারাজ, দেশের অভিমুখে যাত্রা করি। তাই চলো রঙ্গলাল, চলো, চলে আসো। কে আসি? তোমার কথা